বায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে, ওরে নাওখানি বাইও। তুমি কোষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল, হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। বায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে, ওরে নাওখানি বাইও। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তো তরুণীর ক্রন্দন সংখ্যার। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তো তরুণীর ক্রন্দন সংখ্যার। বন্ধন দুর্বার সহ্য না হয় আর, বলবল করে আজ তাইও। হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। বায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে, ওরে নাওখানি বাইও। গনি গনি দিনক্ষণ চঞ্চল করে মন, বলো না যাই কি নাই যাই রে। সংশয় পারাবার অন্তরে হবে বার, উদ্বেগে তাকায় না বাইরে। গনি গনি দিনক্ষণ চঞ্চল করি মন, বলো না যাই কি নাই যাই রে। সংশয় পারাবার অন্তরে হবে বার, উদ্বেগে তাকায় না বাইরে। যদি মাঝে মহাকাল উত্তাপ জটা যায়, ছয় হয় লুণ্ঠিত ঢেউ ওঠে উত্তাল। যদি মাঝে মহাকাল উত্তাপ জটা যায়, ছয় হয় লুণ্ঠিত ঢেউ ওঠে উত্তাল। ওই রাখো কুণ্ঠিত তালে তার দিও তাল, জয় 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 গান গাইও। হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। বায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে, ওরে নাওখানি বাইও। তুমি কোষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল, হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। বায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে, ওরে নাওখানি বাইও। আর তো চলছে না বন্ধু। কিসের চাঞ্চল্য তোমার রাজকুমার? কেমন করে বলবো কিসের চাঞ্চল্য বলো দেখি ওই হাঁসের দলের, বসন্তে যারা ঝাঁকে ঝাঁকে চলেছে হিমালয়ের দিকে। সেখানে যে ওদের বাসা। বাসা যদি, তবে ছেড়ে আসে কেন? না না, ওরবার আনন্দ, অকারণ আনন্দ। তুমি উঠতে চাও? চাই বই কি। বুঝতেই পারিনে তোমার কথা। আমি তো বলি, অকারণ উড়ার চেয়ে সকারণ খাঁচায় বন্ধ থাকাও ভালো। সকারণ বলছো কেন? আমরা যে সোনার খাঁচায় থাকি, শিকলে বাঁধা দানা পানির লোভে। তুমি বুঝতে পারবে না, বুঝতে পারবে না। আমারও দোষটা আছে, যা বোঝা যায় না তা আমি বুঝতেই পারিনে। একটু স্পষ্ট করে বলো না, কি তোমার অসহ্য হলো? রাজবাড়ির এই একঘেয়ে দিনগুলো। একঘেয়ে বলো তাকে? কত রকম আয়োজন, কত উপকরণ। নিজেকে মনে হয় যেন সোনার মন্দিরে পাথরের দেবতা। কানের কাছে কেবল একই আওয়াজে বাজছে শঙ্খ, কাসর, ঘণ্টা। নৈবেদ্যের বাঁধা বরাদ্দ, কিন্তু ভোগে রুচি নেই। এ কি সহ্য হয়? আমাদের মতো লোকের তো খুবই সহ্য হয়। ভাগ্যিস বাঁধা বরাদ্দ, বাঁধন ছিঁড়লেই তো মাথায় হাত দিয়ে পড়তে হয়। যা পাই তাতেই আমাদের ক্ষুধা মেটে, আর যা পাও না তাই দিয়েই তোমরা মনে মনে ক্ষুধা মেটাতে চাও। আর রোজ রোজ ওই যে চারণদের স্তব শুনতে হয়, একই বাঁধা ছন্দে, সেই শার্দুল বিক্রিত। আমার তো মনে হয় স্তব জিনিসটা বারবার যতই শোনা যায় ততই লাগে ভালো, কিছুতেই পুরনো হয় না। ঘুম ভাঙতেই সেই এক বৈতালিকের দল, আর রোজ সকালে সেই এক পুরুত ঠাকুরের ধান দুর্বা দিয়ে আশীর্বাদ। আর আসতে যেতে দেখি সেই বুড়ো কঞ্চুকিটা কাঠের পুতুলের মতো খাড়া দাঁড়িয়ে আছে দরজার পাশে। কোথাও যাবার জন্য একটু পা বাড়িয়েছে কি,
অমনি কোথা থেকে প্রতিহারী এসে হাজির, বলে ইতো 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 ইতো। সবাই মিলে মনটাকে যেন বুলি চাপা দিয়ে রেখেছে। কেন? মাঝে মাঝে যখন শিকারে যাও তখন বুনো জন্তু ছাড়া আর কোনো উৎপাত তো থাকে না। বুনো জন্তু বলো কাকে? আমার তো সন্দেহ হয় রাজ শিকারী বাঘগুলোকে আফিম খাইয়ে রাখে। ওরা যেন অহিংস নীতির দীক্ষা নিয়েছে। এ পর্যন্ত একটাকেও তো ভদ্র রকম লাভ মারতে দেখলুম না। যাই বলো, বাঘের এই আচরণকে আমি তো অসৌজন্য বলে মনে করি নে। শিকারে যাবার ধুমধামটা সম্পূর্ণই থাকে, কেবল বুক তুর তুর করে না। সেদিন ভালুকটাকে বহু দূর থেকে তীর বিঁধেছিল, তা নিয়ে চারদিক থেকে ধন্য ধন্য পড়ে গেল। বললে রাজপুত্রের লক্ষ্যভেদের কি নৈপুণ্য। তারপরে কানাকানিতে শুনলুম একটা মরা ভালুকের চামড়ার মধ্যে খড় বিচালি ভরে দিয়ে সাজিয়ে রেখেছিল। এত বড় পরিহাস সহ্য করতে পারিনি, শিকারীকে কারাদণ্ডের আদেশ করে দিয়েছি। তার উপকার করেছ। তার সে কারাগারটা রানীমার অন্দরমহলের সংলগ্ন, সে দিব্যি সুখে আছে। এই তো সেদিন তার জন্য 3 মণ ঘি আর 33টা পাঁঠা পাঠিয়ে দিয়েছি আমাদের গদি থেকে। এর অর্থ কি? সে ভালুকটার সৃষ্টি যে রানীমারই আদেশে। ওই তো আমরা পড়েছি অসত্যের বেড়া জালে। নিরাপদের খাঁচায় থেকে থেকে আমাদের ডানা আড়ষ্ট হয়ে গেল। আগাগোড়া সবই অভিনয়। আমাকে যুবরাজী সং বানিয়েছে। আমার এই রাজসাজ ছিঁড়ে ফেলতে ইচ্ছে করছে। ওই যে ফসল খেতে ওদের চাষ করতে দেখি, আর ভাবি পূর্বপুরুষের পুণ্যে ওরা জন্মেছে চাষি হয়ে। আর ওরা তোমার কথা কি ভাবে সে ওদের জিজ্ঞাসা করে দেখো দেখি। রাজপুত্র, তুমি কি সব বাজে কথা বলছো? মনের আসল কথাটা লুকিয়েছ। ওগো পত্র লেখা, আমাদের রাজপুত্রের গোপন কথাটি হয়তো তুমি আন্দাজ করতে পারবে। একবার শুধিয়ে দেখো না। গোপন কথাটি রবে না গোপনে, উঠিল ফুটিয়া নীরব নয়নে। গোপন কথাটি গোপন কথাটি রবে না গোপনে, উঠিল ফুটিয়া নীরব নয়নে। গোপন কথাটি গোপন কথাটি বিভল হাসিতে বাজিল বাঁশিতে, বিভল হাসিতে বাজিল বাঁশিতে, স্ফুরিত ধরে নিভৃত স্বপনে। গোপন কথাটি মধুপ গুঞ্জরিল মধুর বেদনায়, আলোক পিয়াসী অশোক মঞ্জরিল। হৃদয় শতদল করেছে টলমল, অরুণ প্রভাতে করুণ তপনে। গোপন কথাটি রবে না গোপনে, উঠিল ফুটিয়া নীরব
না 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 রবে না গোপনে। গোপন কথাটি আছে আমার গোপন কথা, সে কথাটা গোপন রয়েছে দূরের আকাশে। সমুদ্রের ধারে বসে থাকি পশ্চিম দিগন্তের দিকে চেয়ে, সেইখানে আমার অদৃষ্ট যা যক্ষের ধনের মতো গোপন করে রেখেছে, যাব তারই সন্ধানে। যাবই আমি যাবই ভগবানী যেতে যাবই, যাবই আমি যাবই। লক্ষ্মীরে হারাবই যদি অলক্ষ্মীরে পাবই, যাবই আমি যাবই। ও কি কথা, বাণিজ্য? ও যে তুমি সদাগরের মন্ত্র আওড়াচ্ছ। সাজিয়ে নিয়ে জাহাজখানি বসিয়ে হাজার দাঁড়ি, কোন পুরীতে যাব দিয়ে কোন সাগরে পাড়ি। কোন তারকা লক্ষ্য করি কুল কিনারা পরিহরি, কোন দিকে যে বাইব তরি বিরাট কালো নীরে। মরবো না মরবো না মরবো না আর ব্যর্থ আশায় সোনার বালুর তীরে। অকুলের নাবিকগিরি করে নিরুদ্দেশ হওয়া, এ তো বাণিজ্যের রাস্তা নয়। খবর কিছু পেয়েছো কি? পেয়েছি বই কি, পেয়েছি আভাসে, পেয়েছি স্বপ্নে। নীলের কোলে শ্যামল সে দ্বীপ প্রবাল দিয়ে ঘেরা, শৈল চূড়ায় নীড় বেঁধেছে সাগর বিহঙ্গেরা। নারিকেলের শাখে শাখে ঝোড়ো বাতাস কেবল ডাকে ডাকে। ঘন বনের ফাঁকে ফাঁকে বইছে নগ নদী, সাত রাজার ধন মানিক পাবো মানিক পাবো। সেথায় নামি যদি আমি যাবই, আমি যাবই। তোমার গানের সুরে বোঝা যাচ্ছে এ মানিকটি তো সদাগরি মানিক নয়। এ মানিকের নাম বলো তো। নবীনা, নবীনা। নবীনা? এতক্ষণে একটা স্পষ্ট কথা পাওয়া গেল। স্পষ্ট হয়ে রূপ নিতে এখনো দেরি আছে। নবীনা নবীনা, প্রতিদিনের পথের ধুলায় যায় নাচি না, যায় নাচি না। শুনি বাণী ভাসে বসন্ত বাতাসে। প্রথম জাগরণে দেখি সোনার মেঘে লীনা লীনা। এ নবীনা এ নবীনা, প্রতিদিনের পথের ধুলায় যায় নাচি না, যায় নাচি না। তোমার এই স্বপ্নের ধন কিন্তু সংগ্রহ করা শক্ত হবে। স্বপনে দাও ধরা, কি
কৌতুকে ভরা। কোন অলকার ফুলে মালা সাজাও চুলে, সাজাও কোন জানার সুরে, বিজনে বাজাও বীণা, বাজাও এই নবীনা, এই নবীনা। প্রতিদিনের পথের ধুলায় যায় নাচি না, যায় নাচি না। রানীমা, উনি মরীচিকাকে জাল ফেলে ধরবেন। উনি রূপকথার দেশের সন্ধান পেতে চান। সে কি কথা, আবার ছেলে মানুষ হতে চাস নাকি? হ্যাঁ মা, বুড়ো মানুষের সুবুদ্ধি খেলা জগতে প্রাণ হাঁপিয়ে উঠেছে। বুঝেছি বাছা, আসলে তোমার অভাবটা অভাবেরই অভাব। পাওয়া জিনিসে তোমার বিতৃষ্ণা জন্মেছে। তুমি চাইতে চাও, আজ পর্যন্ত সে সুযোগ তোমার ঘটেনি। আমার মন বলে চাই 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 গো, যারে নাহি পাই গো। আমার মন বলে চাই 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 গো, যারে নাহি পাই গো। আমার মন বলে চাই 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 গো। আমার মনে বেদন বাজে, নাই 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 গো। আমার মন বলে চাই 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 গো। আমার মন বলে চাই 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 গো, যারে নাহি পাই গো। আমার মন বলে চাই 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 গো। যেতে হবে আমায় ফিরিয়ে পাবো তবে, হারিয়ে যেতে হবে আমায় ফিরিয়ে পাবো তবে। সন্ধ্যা তারা যায় যে চলে, ভোরের তারায় জাগবে বলে বলে সে। যাই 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 গো। আমার মন বলে চাই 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 গো। আমার মন বলে চাই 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 গো, যারে নাহি পাই গো। আমার মন বলে চাই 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 গো। বাছা, তোমাকে ধরে রাখতে গেলেই হারাবো। তুমি বইতে পারবে না আরামের বোঝা, সইতে পারবে না সেবার বন্ধন। আমি ভয় করে অকল্যাণ করব না। ললাটে দেব শ্বেত চন্দনের তিলক, শ্বেত উষ্ণিসে পরাবো শ্বেত করবের গুচ্ছ। যাই কুলদেবতার পুজো সাজাতে, সন্ধ্যার সময় আরতির কাজল পরাবো চোখে। পথে দৃষ্টির বাধা যাবে কেটে। সাগর ওঠে তরঙ্গিয়া, বাতাস বহে বেগে। হ্যারো সাগর ওঠে তরঙ্গিয়া,
সূর্য যেথায় অস্ত নামে, ঝিলিক মারে মেঘে এরো সাগর ওঠে তরঙ্গিয়া, দক্ষিণে চাই উত্তরে চাই ভ্যানায় ভ্যানা, আর কিছু নাই কিছু নাই কিছু নাই। যদি কোথাও ফুল নাহি পাই তল পাবো তো তবু, হিটার কোণে হতাশ মনে রইব না আর প্রভু আমি যাবই ভগবানি যেতে যাবই আমি যাবই। অকুল মাঝে ভাসিয়ে তরি যাচ্ছি অজানায়, আমি শুধু একলা নে আমার শূন্য নাই। অকুল মাঝে ভাসিয়ে তরি যাচ্ছি অজানায়, আমি শুধু একলা নে আমার শূন্য নাই। নব নব পবন ভরে যাব দ্বীপে দ্বীপান্তরে যাব, নব নব পবন ভরে যাব দ্বীপে দ্বীপান্তরে যাব। নেব তরি পূর্ণ করে অপূর্ব ধন যত, ভিখারি বন ফিরবে যখন ফিরবে রাজার মতো, আমি যাবই ওগো বাণিজ্যেতে যাবই আমি যাবই। এক ডাঙা থেকে দিলেন পাড়ি, তড়ি ডুবলো মাঝ সমুদ্রে, ভেসে উঠলেন আরেক ডাঙায়। এতদিন পরে মনে হচ্ছে জীবনের নতুন পর্ব শুরু হলো। রাজপুত্র, তুমি তো কেবলই নতুন নতুন করে অস্থির হলে। আমি ভয় করি ওই নতুনকে। যাই বলো বন্ধু, পুরনোটা আরামে। ব্যাঙের আরাম এদো কুয়োর মধ্যে, এটা বুঝলে না? উঠে এসেছি মরণের তলা থেকে। যম আমাদের ললাটে নতুন জীবনের তিলক পরিয়ে দিলেন। রাজ তিলক তোমার ললাটে তো নিয়েই এসেছো জন্ম মুহূর্তে। সে তো অদৃষ্টের ভিক্ষাদানের ছাপ। যমরাজ মহাসমুদ্রের জলে সেটা কপাল থেকে মুছে দিয়ে হুকুম করেছেন, নতুন রাজ্য নতুন শক্তিতে জয় করে নিতে হবে নতুন দেশে। এলেম নতুন দেশে, এলেম নতুন দেশে, তলায় গেল তরি ভুলে এলেম ভেসে, এলেম নতুন দেশে, এলেম নতুন দেশে, তলায় গেল তরি ভুলে এলেম ভেসে, এলেম নতুন দেশে, এলেম নতুন দেশে। অচিন মনের ভাষা শোনাবে, অপূর্ব কোন আশা বোনাবে, রঙিন সুতোয় দুঃখ সুখের জাল, বাজবে প্রাণে নতুন গানের তাল, নতুন বেদনায় ফিরব কেঁদে হেসে, এলেম নতুন দেশে, এলেম নতুন দেশে, তলায় গেল ভুলে এলেম ভেসে, এলেম নতুন দেশে।
এলেম নতুন দেশে। জানা ফুলের মালা নিয়া দিয়ায় ভেবে জানা না জানা ফুলের মালা নিয়া দিয়ায় ভেবে যৌবনেরই নবচ্ছ্বাসে ফাগুন মাসে বাজবে নূপুর বনের ঘাসে মাতবে দক্ষিণ মঞ্জরিত লবঙ্গ লতায় চঞ্চলিত এলো কেশে এলেম নতুন দেশে এলেম নতুন দেশে ধলাই গেল ভগ্ন তরি কোলে এলেম ভেসে এলেম নতুন দেশে এলেম নতুন দেশে। রাজপুত্র, তোমার গানের সুরে কথাটা শোনাচ্ছে ভালো, কিন্তু জিজ্ঞাসা করি এই দেশে যৌবনের নবীন রূপ দেখলে কোথায়? চারিদিকটা তো একবার ঘুরে এসেছি, দেখে মনে হলো যেন ছুতরের তৈরি কাঠের কুঞ্জবন। দেখলুম ওরা চৌকো চৌকো কেঠো চালে চলেছে, বুকে পিঠে চ্যাপ্টা, পা ফেলছে খিটখুট খিটখুট শব্দে। বোধ করি চৌকুনি নূপুর পড়েছে পায়ে, তৈরি সেটা তেঁতুল কাঠে। এই মোরা দেশকে কি বলে নতুন দেশ? এর থেকে বুঝবে জিনিসটা সত্যি নয়, এটা বানানো, এটা উপর থেকে চাপানো। এদের দেশের পণ্ডিতদের হাতে গড়া খোলস। আমরা এসেছি কি করতে? খসিয়ে দেব। ভেতর থেকে প্রাণের কাঁচা রূপ যখন বেরিয়ে পড়বে আশ্চর্য করে দেবে। আমরা সদাগর মানুষ, যা স্পষ্ট দেখি তার থেকেই দর যাচাই করি, আর যা দেখতে পাও না তারই উপর তোমাদের বিশ্বাস। আচ্ছা, দেখা যাক ছাইয়ের মধ্যে থেকে আগুন বেরোয় কিনা। আমার তো মনে হয় ফু দিতে দিতে দম ফুরিয়ে যাবে। ওই ওই দেখো না, এই দিকেই আসছে। এ যেন মোরা দেখে ভূতের নৃত্য। একটু সরে দাঁড়ানো যাক, দেখি না কাণ্ডটা কি। দেখছো ব্যাপারটা? লাল উর্দি, কালো উর্দি, উঠছে পড়ছে, শুচ্ছে বসছে, একেবারে অকারণে। ভারী অদ্ভুত। এ কি ব্যাপার? হাসি? লজ্জা নেই তোমাদের? হাসি? নিয়ম মানো না তোমরা? হাসি? হাসির তো একটা অর্থ আছে, কিন্তু তোমরা যা করছিলে তার অর্থ নেই যে। অর্থ? অর্থের কি দরকার? চাই নিয়ম। এটা বুঝতে পারো না? পাগল নাকি তোমরা? খাঁটি পাগল তো চেনা সহজ নয়, চিনলে কি করে? চাল চলন দেখে। কিরকম দেখলে? দেখলেন কেবল চলনটাই আছে তোমাদের, চালটা নেই। আর তোমাদের বুঝি চালটাই আছে, চলনটা নেই? জানো না, চালটা অতি প্রাচীন, চলনটাই আধুনিক। অপগণ্ড, অর্বাচীন, অজাতশত্রু।
গুরু মশাইয়ের হাতে মানুষ হওনি, কেউ বুঝিয়ে দেয়নি রাস্তায় ঘাটে খানা আছে, ডোবা আছে, কাঁটা আছে, খোঁচা আছে। চলন জিনিসটার আপদ বিস্তর। এ দেশটা তো গুরুমশাইরই দেশ, শরণ নেব তাঁদের। এবার তোমাদের পরিচয়টা? আমরা বিদেশি। বাস, আর বলতে হবে না। তার মানে তোমাদের জাত নেই, কুল নেই, গোত্র নেই, গাই নেই, জ্ঞাত নেই, গোষ্ঠী নেই, শ্রেণী নেই, পংক্তি নেই। কিচ্ছু নেই, কিচ্ছু নেই, সব বাদ দিয়ে এই যা আছে দেখছই তো। এখন তোমাদের পরিচয়টা? আমরা ভুবন বিখ্যাত তাস বংশীয়। আমি ছক্কা শর্মণ। আমি পঞ্জা বর্মন। ওই যারা সংকোচে দূরে দাঁড়িয়ে। কালো হানো ওই তিরি ঘোষ। আর রাঙামতো ওই দুরিদাস। তোমাদের উৎপত্তি কোথা থেকে? ব্রহ্মা হয়রান হয়ে পড়লেন সৃষ্টির কাজে। তখন বিকেল বেলাটায় প্রথম যে হাই তুললেন, পবিত্র সেই হাই থেকে আমাদের উদ্ভব। এই কারণে কোন কোন ম্লেচ্ছ ভাষায় আমাদের তাস বংশীয় না বলে হাই বংশীয় বলে। আশ্চর্য! শুভ গধূলি লগ্নে পিতামহ চার মুখে একসঙ্গে তুললেন চার হাই। বাস রে, ফল হলো কি? বেরিয়ে পড়ল ফসফস করে ইস্কাবন, রুইতন, হরতন, চিরেতন। এরা সকলেই প্রণম্য। সকলেই কুলীন। কুলীন বই কি, মুখ্য কুলীন, মুখ থেকে উৎপত্তি। তাস বংশের আদি কবি ভগবান তাস রঙ্গনিধি দিনে 4 প্রহর ঘুমিয়ে স্বপ্নের ঘোরে প্রথম যে ছন্দ বানালেন, সেই ছন্দের মাত্রা গুনে গুনে আমাদের 37.5 রকমের পদ্ধতির উদ্ভব। অন্তত তার একটাও তো জানা চাই। আচ্ছা, তাহলে মুখ ফেরাও। কেন? নিয়ম, ভাই ছক্কা, ঠুং মন্ত্র পড়ে ওদের কানে একটা ফু দিয়ে দাও। কেন? নিয়ম। আর সহ্য করতে পারছি রে, মুখ ফেরাতে হলো। ভেঙে দিলে মন্ত্রটা, অসুচি করে দিলে। অসুচি? অসুচি নয় তো কি, মন্ত্রের মাঝখানটায় বিদেশি দৃষ্টি পড়ল। এখন উপায়? বাদুড়ে খাওয়া গাবের আটি পুড়িয়ে 3 দিন চোখে কাজল পড়তে হবে, তবেই স্বর্গে পিতামহদের উপোস ভাঙবে। বিপদ ঘটিয়েছি তো, তোমাদের দেশে খুব সাবধানে চলতে হবে। একেবারে না চললেই ভালো হয়, সূচি থাকতে পারবে। সূচি থাকলে কি হয়? কি আর হবে, সূচি থাকলে সূচি হয়, বুঝতে পারছো না? আমাদের পক্ষে বোঝা অসম্ভব। একটা কথা জিজ্ঞাসা করি, ওই পাড়ির ওপরে কি করছিলে দল বেঁধে? যুদ্ধ। তাকে বলে যুদ্ধ? নিশ্চয়, অতি বিশুদ্ধ নিয়মে, তাস বংশোচিত আচার অনুসারে। আমরা চিত্র, অতি বিচিত্র, অতি বিশুদ্ধ, অতি পবিত্র। আমরা চিত্র, অতি বিচিত্র। তাতো যুদ্ধে একটু রাগারাগি না হলে রস থাকে না। আমাদের রাগ রঙে।
আমাদেরও যুদ্ধ, নহে কেহ ক্রুদ্ধ, ওই দেখো গোলাম অতিশয় মোলাম। হোক না, তবু কামান বন্দুকটা যুদ্ধক্ষেত্রে মানায় ভালো। নাহি কোনো অস্ত্র, খাকি রাঙা বস্ত্র, নাহি লোভ, নাহি ক্ষোভ, নাহি লাভ, নাহি ঝাঁপ। নাই রইল, তবু একটা নালিশ থাকা চাইতো, তাই নিয়েই তো দুই পক্ষে লড়াই। যথারীতি জানি সেই মতো মানি, কে তোমার শত্রু, কে তোমার মিত্র, কে তোমার টক্কা, কে তোমার ফক্কা। ওহে বিদেশি, শাস্ত্র মতে তোমাদেরও তো একটা উৎপত্তি ঘটেছিল। নিশ্চিত, পিতামহ ব্রহ্মা সৃষ্টির গোড়াতেই সূর্যকে যেই শানে চড়িয়েছেন, অমনি তার নাকের মধ্যে ঢুকে পড়ল একটা আগুনের স্ফুলিঙ্গ। তিনি কামানের মতো আওয়াজ করে হেঁচে ফেললেন। আচ্ছা! সেই বিশ্বকাপানি হাঁচি থেকেই আমাদের উৎপত্তি। এখন বোঝা গেল, তাই এত চঞ্চল। স্থির থাকতে পারি রে, ছিটকে ছিটকে পড়ি। সেটা তো ভালো নয়। কে বলছে ভালো? আদি যুগের সেই হাঁচির তারা আজও সামলাতে পারছি নে। একটা ভালো ফল দেখতে পাচ্ছি। এই হাঁচির তাড়ায় তোমরা সকাল সকাল এই দ্বীপ থেকে ছিটকে পড়বে, টিকতে পারবে না। টেকা শক্ত। তোমাদের যুদ্ধটা কি ধরনের? সেটা দুই দুই পক্ষের 4 জোড়া হাঁচির মাপে। হাঁচির মাপে? বাসরে, তাহলে মাথা ঠোকাটুকি হবে তো। হ্যাঁ, একেবারে দমাদ্দম। তোমাদেরও আদিকবির মন্ত্র আছে তো? আছে বই কি। হাসছ, ভয় কি দেখাচ্ছ, ধরি টিপে টুটি, মুখে মারি মুঠি, বলো দেখি কি আরাম পাচ্ছ। হাসছ, হাসছ, হাসছ। ওহে ভাই পঞ্জা, একেবারে অসবর্ণ। কি জাতি তোমরা? আমরা নাশক, নাসা থেকে উৎপন্ন। কোনো উচ্চবংশীয় জাতির অমন্তর নাম তো শুনিনি। হাইয়ের বাষ্পে তোমরা উড়ে গেছো উচ্চে, পরলোকের পারে। হাঁচির চোটে আমরা পড়েছি নিচে, এই ইহলোকের ধারে। পিতামহের নাসিকার অসংযম বশতই তোমরা এমন অদ্ভুত। এতক্ষণে ঠিক কথাটাই বেরিয়েছে তোমার মুখ থেকে। আমরা অদ্ভুত। আমরা নূতন যৌবনেরই দূত, আমরা নূতন যৌবনেরই দূত। আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনেরই দূত। আমরা নূতন যৌবনেরই দূত। আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনের রাঙা নেশায় রাঙি। আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনের রাঙা নেশায় রাঙি। ঝঞ্ঝার বন্ধন ছিন্ন করে দিই, আমরা বিদ্যুৎ, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত। আমরা নূতন যৌবনেরই দূত, আমরা নূতন যৌবনেরই দূত। আমরা
করি ভুল অগাধ জলে ঝাঁপ দিয়ে জুঝিয়ে পাই কুল আমরা করি ভুল যেখানে ডাক পড়ে জীবন মরণ ঝরে যেখানে ডাক পড়ে জীবন মরণ ঝরে আমরা প্রস্তুত আমরা চঞ্চল আমরা অদ্ভুত আমরা নূতন যৌবনের দূত আমরা নূতন যৌবনের দূত আমরা নূতন যৌবনের দূত এ চলবে না, এ চলবে না। যা চলবে না তাকেই আমরা চালাই। কিন্তু নিয়ম? বেড়ার নিয়ম ভাঙলেই পথের নিয়ম আপনিই বেরিয়ে পড়ে, নইলে এগোবো কি করে? ওরে ভাই, কি বলে এরা? এগোবে? অম্লান মুখে বলে বসলো এগোবো। নইলে চলা কিসের জন্যে? চলা চলবে কেন তুমি? চলবে নিয়ম। চলো নিয়ম মতে চলো নিয়ম মতে চলো নিয়ম মতে দূরে রাখো রাখো ঘর বাকি রাখো চলো সবার পথে চলো নিয়ম মতে চলো নিয়ম মতে এরো অরণ্য হোতা শৃঙ্খলা কই পাগল ঝর্ণা গুলো দক্ষিণ পর্বতে পাগল ঝর্ণা গুলো ওদিক যেও না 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 চলো সবার পথে চলো নিয়ম মতে চলো নিয়ম মতে চলো নিয়ম মতে চলো নিয়ম মতে। আর নয়, ওই আসছেন রাজা সাহেব, আসছেন রানী বিবি, এইখানে আজ সভা, এই নাও ভুইকুমড়োর ডাল একটা করে। ভুই কুমড়োর ডাল? কেন? চুপ, হেসো না, নিয়ম। বসো ঈশান কোণে মুখ করে, খবরদার বায়ু কোণে মুখ ফিরিও না। কেন? নিয়ম। ওহে ভাই, স্তব গান করে রাজাকে খুশি করে দি। তুমি ভুই কুমড়োর ডালটা দোলাও। জয় জয় তাস বংশ অপুতংশ ক্রীড়া সরসিনী রে রাজহংস জয় জয় তাস বংশ অপুতংশ তাম্রকূট ঘন ধূম বিলাসী তন্দ্রা তীর নিবাসী সবয়বকাশ ধ্বংস যমরাজেরই অংশ জয় জয় তাস বংশ অপতংশ। ভেস্তা ভেস্তা ভেস্তা, অকালে সভা দিলে ভেঙে বর্বর। শান্ত হও, এরা কারা? বিদেশি। বিদেশি? তাহলে নিয়ম খাটবে না। একবার সকলে ঠাঁই বদল করে নাও, তাহলেই দোষ যাবে কেটে। সর্বাগ্রে তাস মহাসভার জাতীয় সঙ্গীত। চিরতন হরতন ইস্কাবন অতি সনাতন ছন্দে করতেছে নর্তন চিরতন হরতন ইস্কাবন কেউ বা উঠে কেউ পড়ে কেউ বা একটু নাহি নড়ে কেউ শুয়ে শুয়ে ভুয়ে করে কালো কর্তন চিরতন হরতন ইস্কাবন অতি সনাতন ছন্দে করতেছে নর্তন চিরতন হরতন ইস্কাবন নাহি কহে কথা কিছু
একটু না হাসে, সামনে যে আসে চলে তারি পিছু পিছু, নাহি কহে কথা কিছু। একটু না হাসে, সামনে যে আসে চলে তারি পিছু পিছু, বাধা তার পুরাতন চালটা, নাই কোনো উল্টা পাল্টা, নাই পরিবর্তন, চিড়তন হরতন ইস্কাবন, চিড়তন হরতন ইস্কাবন, অতি সনাতন ছন্দে করতেছে নর্তন, চিড়তন হরতন ইস্কাবন। ওহে বিদেশি, কি রাজা সাহেব? কে তুমি? আমি সমুদ্র পাড়ের দূত। ভেট এনেছো কি? এ দেশে সবচেয়ে যা দুর্লভ তাই এনেছি। সেটা কি শুনি? উৎপাত। শুনলে তো রাজা সাহেব, কথাটা তো শুনলে। লোকটা এগোতে চায়, বললে বিশ্বাস করবে না, লোকটা হাসে। দুদিনে এখানকার হাওয়া দেবে হালকা করে। এখানকার হাওয়া যেমন স্থির, যেমন ভারী, এমন কোনো গ্রহে নেই। ইন্দ্রের বিদ্যুৎ পর্যন্ত একে নাড়া দিতে পারে না। অন্যে পরে কা কথা, অন্যে পরে কা কথা। লঘুচিত্ত বিদেশি এই হাওয়াকে যদি হালকা করে, তাহলে কি হবে? সেটা চিন্তার বিষয়। সেটা চিন্তার বিষয়। হালকা হাওয়াতেই ঝড় আসে, ঝড় এলেই নিয়ম যায় উড়ে। তখন আমাদের পুরুত ঠাকুর নহলা গোস্বামী পর্যন্ত বলতে শুরু করবেন, আমরা এগোবো। এমনকি ভগবান না করুন, হয়তো এখানে হাসিটা সংক্রামক হয়ে উঠবে। ওহে ইস্কাবনের গোলাম, কি রাজা সাহেব? তুমি তো সম্পাদক। আমি তাস ও দীপ প্রদীপের সম্পাদক, আমি তাস ও দ্বীপের কৃষ্টির রক্ষক। কৃষ্টি? এটা কি জিনিস? মিষ্টি শোনাচ্ছে না তো? না মহারাজ, এ মিষ্টিও নয়, স্পষ্টও নয়, কিন্তু যাকে বলে নতুন নবতম অবদান। এই কৃষ্টি আজ বিপন্ন। কৃষ্টি কৃষ্টি কৃষ্টি। তোমার পত্রে সম্পাদকীয় স্তম্ভ আছে তো? দুটো বড় বড় স্তম্ভ। সেই স্তম্ভের গর্জনে সবাইকে স্তম্ভিত করে দিতে হবে। এখানকার বায়ুকে লঘু করা সইব না। বাধ্যতামূলক আইন চাই। ওটা আবার কি বললে? বাধ্যতামূলক আইন? কানমোলা আইনের নব্য ভাষা, এও নবতম অবদান। আচ্ছা, পরে হবে। বিদেশি, তোমার কোনো আবেদন আছে? আছে, কিন্তু তোমার কাছে নয়। কার কাছে? ওই রাজকুমারীদের কাছে। আচ্ছা, বলো। ওগো শান্ত পাষাণ মূরতি সুন্দরী, চঞ্চলে রে হৃদয় তলে লবুরি সুন্দরী। ওগো শান্ত পাষাণ মূরতি সুন্দরী, চঞ্চলে রে হৃদয় তলে লবুরি সুন্দরী। ওগো শান্ত পাষাণ মূরতি। কুঞ্জবনে এসো একা, নয়নে অশ্রুদিক দেখা। কুঞ্জবনে এসো একা, নয়নে অশ্রুদিক দেখা। অরুণ রাগ
বিকশিত বেদনার মঞ্জুরি সুন্দরী ওগো শান্ত পাষাণ মূরতি সুন্দরী চঞ্চলে রে হৃদয় তলে লৌরি সুন্দরী ওগো শান্ত পাষাণ মূরতি। এ কি অনিয়ম, এ কি অবিচার! রাজা সাহেব, নির্বাসন, ওকে নির্বাসন। নির্বাসন? রানী বিবি, তোমার কি মত? চুপ করে রইলে যে, শুনছো আমার কথা? একটা উত্তর দাও, কি বলো? নির্বাসন তো? না, নির্বাসন নয়। না, নির্বাসন নয়। না, নির্বাসন নয়। না, নির্বাসন নয়। রানী বিবি, তোমাকে যেন কেমন কেমন মনে হচ্ছে। আমার নিজেরই মনে হচ্ছে কেমন কেমন। টেক্কা কুমারী, বিবি সুন্দরী, মনে রেখো আমার হাতে সম্পাদকীয় স্তম্ভ। কৃষ্টি কৃষ্টি, দাসদ্বীপের কৃষ্টি, বাঁচাও সেই কৃষ্টি। জারি করো বাধ্যতামূলক আইন, অর্থাৎ? কানমোলা মোচড়ের আইন। বুঝেছি। রানী বিবি, তোমার কি মত? বাধ্যতামূলক আইন এবার তবে চালাই? বাধ্যতামূলক আইন অন্দরমহলে আমরাও চালিয়ে থাকি। দেখব কে দেয় কাকে নির্বাসন। আমরা চালাবো অবাধ্যতামূলক বেআইন। এ কি হলো? হায় কৃষ্টি, হায় কৃষ্টি, হায় কৃষ্টি। সভা ভেঙে দিলুম। এখনই সবাই চলে এসো, আর এখানে থাকা নিরাপদ নয়। ভাই স্যাঙার, এখানে তো আর সহ্য হচ্ছে না। এরা যে বিধাতার ব্যঙ্গ, এদের মধ্যে পড়ে আমরা শুদ্ধ মাটি হয়ে যাব। ভেতরে ভেতরে কি ঘটছে সেটা কি তোমার চোখে পড়ে না? পুতুলের মধ্যে প্রথম প্রাণের সঞ্চার কি অনুভব করছো না? আমি তো শেষ পর্যন্ত না দেখে যাচ্ছি না। কিন্তু এই যে জীবন মৃতের খাঁচা, নিয়মের জারক রসে জীর্ণ এদের মন। ওই দিকে চোখ মেলে দেখো দেখি। তাই তো বন্ধু, লেগেছে সমুদ্র পাড়ের মন্ত্র। ইস্কাবনের নহলা গাছের তলায় পা ছড়িয়ে আকাশের দিকে তাকিয়ে দেখছি এখানকার নিয়ম গেল উড়ে। চিরতনির পায়ের শব্দ শুনছে আকাশ থেকে। এ সময় বোধহয় আমাদের সঙ্গটা ওর পছন্দ হবে না। চলো আমরা সরে যাই। বলো সখী বলো, তারি নাম আমার কানে কানে। বলো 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 আমার কানে কানে। এ নাম বাজে তোমার প্রাণের বীণার কানে কানে। বলো বলো আমার কানে কানে। বসন্ত বাতাসে কোনো বিথিকায় সে না মিলে যাবে। বিরোহী বিহঙ্গ কলো গীতিকায় সে না মোদিত হবে যে বকুল ঘানে।
হয় সখীদের মুখে মুখে, সে নাম দোলা খাবে সকৌতুকে। না হয় সখীদের মুখে মুখে, সে নাম দোলা খাবে সকৌতুকে। পূর্ণিমারাতে একা যাবে অকারণে মন উতলা হবে, সে নাম শোনাইব গানে গানে। বলো বলো আমার কানে কানে, বলো সখী বলো তারি নাম আমার কানে কানে। বলো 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 আমার কানে কানে। ভাই, এ কি হলো বলো তো এই তাসের দেশে? ওই বিদেশিরা কি খ্যাপামির হাওয়া নিয়ে এলো? মনটা কেবলই টলমল করছে। হ্যাঁ ভাই ইস্কাবনি, আর দুদিন আগে কে জানতো তাসেরা আপন জাত খুইয়ে ঠিক যেন মানুষের মতো চালচলন ধরবে। ছি ছি, কি লজ্জা! বলো তো ভাই, মানুষপনা এ যে অনাচার। এই কিন্তু শুরু করেছে তোমাদের ওই হরতনি। দেখিসনি আজকাল ওর চলন ঠিক থাকে না, একেবারে হুবহু মানুষের ভঙ্গি। কার পাশে কখন দাঁড়াতে হবে তারও সমস্ত ভুল হয়ে যায়। পাড়ায় ঢিঢি পড়ে গেছে, তাসের দেশে নাম ডোবালে। কি ঘটে ঠাকুরুন, শুনেছি আমাদের নিন্দে রটিয়ে বেড়াচ্ছ। বলছো আমরা আচার খুইয়ে ওঠবার বেলায় বসি, বসবার বেলায় উঠি। তা সত্যি কথা বলেছি, দোষ হয়েছে কি? ওই যে তোমার গাল দুটি টুকটুক করছে, রঙ্গিনী। সে কোন রঙে? আর ওই যে তোমার ভুরুর ভঙ্গিমা, ধার করেছ কোন বিদেশি অমাবস্যার কাজল লতা থেকে? এটা তো 7 জন্মে তাসের দেশের শাস্ত্রে লেখে না। তুমি কি ভাবো এ কারো চোখে পড়ে না? মরে যায়। আর তুমি যে তোমার ওই সখীটিকে নিয়ে বকুলতলায় বসে দিন রাত কানে কানে ফিসফিস করছো, এটাই কি তাসের দেশের শাস্ত্রে লেখে নাকি? ওদিকে যে গোলাম বেচারা তার জুড়ি পায় না, মরে হায় হায় করে। আহা গুরু ঠাকুরুন, উপদেশ দিতে হবে না। চুলে যে রাঙা ফিতেটা জড়িয়েছ, ওই ফিতে দিয়ে তাসের দেশের আচার বিচার গলায় দড়ি দিয়ে মরবে। এত বড় বেহায়াগিরি তাস রমণী হয়ে। তা হয়েছে কি, আমি ভয় করি না কাউকে। তোমাদের মতো লুকোচুরি আমার স্বভাব নয়। ওই যে তোমাদের দহলানি সেদিন আমাকে মানবী বলে টিটকারি দিতে এসেছিল, আমি তাকে স্পষ্ট জবাব দিয়েছি, তোমাদের তাসিনী হয়ে মরে থাকার চেয়ে মানবী হতে পারলে বেঁচে যেত। অত গুমর করো না গো, করো না। জানো তোমাকে জাতে ফেলবে বলে কথা উঠেছে। তাসের জাত তো, আমি তার নিজের হাতে জলাঞ্জলি দিয়েছি, আমাকে ভয় দেখাবে কিসে? সর্বনাশ, এমন ধাষ্টুমির কথা তো 7 জন্মে শুনিনি। উনি ঢাক পিটিয়ে মানবী হতে চলেছেন। চল ভাই টেক্কা রানী, কে কোথা থেকে দেখবে ওর সঙ্গে কথা করছি, আমাদের শুধু মজাবে। চল চল চল। আমি ফুল তুলিতে এলেম বনে, জানি নে আমার কি ছিল মনে। ফুল তুলিতে এলেম বনে,
জানি নে জানি নে আমার কি ছিল মনে ফুল তুলিতে এলেম বনে। এ তো ফুল তোলা নয়, এ তো ফুল তোলা নয়, বুঝি নে বুঝি নে কি মনে হয় কি মনে হয় জল ভরে যায় দু নয়নে ফুল তুলিতে এলেম বনে। এ তো ফুল তোলা নয়, এ তো ফুল তোলা নয়, বুঝি নে বুঝি নে কি মনে হয় কি মনে হয় জল ভরে যায় দু নয়নে ফুল তুলিতে এলেম বনে। জানি নে জানি নে আমার কি ছিল মনে ফুল তুলিতে এলেম বনে। এ কি হরতনী, তুমি এখানে? খুঁজতে খুঁজতে বেলা হয়ে গেল যে। কেন, কি হয়েছে, কি চাই? তোমাকে ডাক পড়েছে রাজসভার গরাবো মণ্ডলে। বলো গে, আমি হারিয়ে গেছি। হারিয়ে গেছো? হ্যাঁ, হারিয়ে গেছি। যাকে খুঁজছো তাকে আর খুঁজে পাবে না কোনো দিনই। এ কি কাণ্ড, এ কি দুঃসাহস! এই বনে এসেছো তুমি, জানো না নিয়ম নেই? নিয়ম তো নেই, কিন্তু কার নিয়মে বর্ষা বিকেল তাসের দেশে আজ এমন ঘন ঘটা? হঠাৎ সকালে উঠেই দেখি নীল মেঘ আকাশ জুড়ে। এতদিন তোমাদের দেশের ময়ূর গুলে গুলে পা ফেলতো, নাচতো সাবধানে। আজ কেন এমন অনিয়মের নাচ নাচলো সমস্ত পেখম ছড়িয়ে দিয়ে? কিন্তু ঘর হতে যার আঙিনা বিদেশ, সেও আজ ফুল তুলতে বেরিয়েছে। এত বড় অদ্ভুত কাজ তোমার মাথায় এলো কি করে? হঠাৎ মনে হলো আমি মালিনী, আর জন্মে ফুল তুলতেন। আজ পূবে হাওয়ায় সেই জন্মের ফুল বাগানের গন্ধ এলো। সেই জন্মের মাধবী মন থেকে ভ্রমর এসেছে মনের মধ্যে। ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে। আমারে কার কথা সে জানে
আচ্ছা, গরাবু মণ্ডলের জন্যে বিবি সুন্দরীদের খুঁজে বেড়াচ্ছি, তারাও কি তবে? হ্যাঁ, তারাও এইখানে, নদীর ধারে ধারে, গাছের তলায় তলায়। কি করছে? সাজ বদল করছে, আমারই মতো। কেমন দেখাচ্ছে, পছন্দ হয়? মনে হচ্ছে পর্দা খুলে গেছে, চাঁদের থেকে মেঘ গেছে সরে, একেবারে নতুন মানুষ। তোমাদের ছক্কা পঞ্জা আমাদের শাসাবার জন্য এসেছিলেন, তাদের কি দশা হয়েছে দেখো গে যাও। কেন, কি হলো? খ্যাপার মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দীর্ঘ নিঃশ্বাস ফেলছে, এমনকি গুনগুন করে গানও করছে। গান? ছক্কা পঞ্জার গান? সুরে না হোক বেসুরে। আমি তখন চুল বাঁধছিলুম, থাকতে পারলুম না, চলে আসতে হলো। আশ্চর্য করলে! চুল বাঁধা এই বিদ্যে কে শেখালে? কেউ না, ওই দেখো না, এবার হঠাৎ শুকনো ঝর্ণায় নামলো বর্ষা, জলের ধারায় ধারায় শুরু হলো বেনি বন্ধন। এ বিদ্যা কে শেখালো তাকে? চলো আমার সঙ্গে, ছক্কা পঞ্জার গান শুনিয়ে দি তোমাকে। অজানা সুর দিয়ে যায় কানে কানে, অজানা সুর দিয়ে যায় কানে কানে, অজানা সুর ভাবনা আমার যায় ভেসে যায় গানে গানে, অজানা সুর কে দিয়ে যায় গানে গানে, অজানা সুর। বিস্মৃত জন্মের ছায়ালোকে হারিয়ে যাওয়া বিনার শোকে, বিস্মৃত জন্মের ছায়ালোকে হারিয়ে যাওয়া বিনার শোকে, ফাগুন হাওয়ার কেঁদে ফিরে পথহারা রাগিনী, কোন বসন্তে মিলন রাতে তারার পালে, ভাবনা আমার যাই ভেসে যায় গানে গানে, অজানা সুর কে দিয়ে যায় গানে গানে, অজানা সুর ভাবনা আমার যায় ভেসে যায় গানে গানে, অজানা সুর কে দিয়ে যায় গানে গানে, অজানা সুর। দোষ দেব কাকে? আমারই গাইতে ইচ্ছা করছে। দেখো, সম্পাদক যেন শুনতে না পায়, স্তম্ভে চড়াবে। সে দেখলুম ঘুরে বেড়াচ্ছে এই বনের খবর নিতে। দেখো হরতনী, ভয় কিন্তু আমার গেছে খুঁজে, কেন কি জানি। একটা কিছু হুকুম করো, তোমার জন্যে দুঃসাধ্য কিছু একটা করতে চাই। আর যাই করো, গান গেও না। বনে জবা ফুটেছে, তুলে এনে দাও, ফুলের রস দিয়ে রাগাবো পায়ের তলা। দেখো সুন্দরী, আজ সকালে উঠেই বুঝেছি আমাদের এই তাস জন্মটা স্বপ্ন, সেটা হঠাৎ ভাঙলো। আমাদের আর এক জন্ম বাতাসে ভেসে বেড়াচ্ছে,
তারই বাণী আসছে মুখে, তারই গান শুনছি কানে। ওই শোনো আমার সেই যুগে রচিত গান, আকাশ থেকে ওই কি বয়ে আনছে। তোমার পায়ের তলায় যেন রং লাগে, তোমার পায়ের তলায় যেন রং লাগে। আমার মনের ফুলের রাঙার আগে তোমার পায়ের তলায় যেন রং লাগে, তোমার পায়ের তলায় যেন রং লাগে। যেন আমার গানের তানে তোমায় ভূষণ পরাই কানে, যেন আমার গানের তানে তোমায় ভূষণ পরাই কানে, যেন রক্ত হার গেথে দি প্রাণের অনুরাগে, তোমার পায়ের তলায় যেন রং লাগে, তোমার পায়ের তলায় যেন রং লাগে। এই গান কোনোদিন তুমি বেঁধেছিলে, আর আমারই জন্যে কেমন করে বাঁধলে? যেমন করে তুমি বাঁধলে বেনি। আচ্ছা, মনে কি আসছে তোমার গানে আমি নেচেছিল কোনো একটা যুগে? মনে আসছে, এতদিন ভুলেছিলুম কি করে তাই ভাবি। উতল হাওয়া লাগলো আমার গানের তরণীতে, উতল হাওয়া দোলা লাগে, দোলা লাগে তোমার চঞ্চল ওই নাচের লহরীতে। উতল হাওয়া লাগলো আমার গানের তরণীতে, উতল হাওয়া দোলা লাগে, দোলা লাগে তোমার চঞ্চল ওই নাচের লহরীতে। উতল হাওয়া যদি কাটে রশি, যদি হাল পড়ে খুশি, যদি ঢেউ উঠে উচ্ছ্বসী, যদি কাটে রশি, যদি হাল পড়ে খুশি, যদি ঢেউ উঠে উচ্ছ্বসী, সম্মুখেতে মরণ যদি জাগে, করিনে ভয়, নেবই তারে জিতে। উতল হাওয়া লাগলো আমার গানের তরণীতে, উতল হাওয়া দোলা লাগে, দোলা লাগে
তোমার চঞ্চল ওই নাচের লহরীতে উতল হাওয়া। দেখো হরতনী, মন ছটফটিয়ে উঠেছে যমরাজের সঙ্গে পাল্লা দিতে। আমি চোখের সামনে দেখতে পাচ্ছি ছবি। তুমি পরিয়ে দিলে আমার কপালে জয় তিলক। আমি বেরোলুম বন্দিনীকে উদ্ধার করতে। বন্ধ দুর্গের দ্বারে বাজালুম আমার ভেরি। কানে আসছে বিদায়কালে যে গান তুমি গেয়েছিলে। বিজয়মালা এনো এনো আমার লাগি, দীর্ঘরাত্রি রইব আমি জাগি। বিজয়মালা চরণ যমন পড়বে তোমার মরণে, বুকের মধ্যে উঠবে আমার পরাণ দুলে। সব যদি যায়, সব যদি যায়, হব তোমার সর্বনাশের ভাগী। বিজয়মালা। চলো চলো বীর, মরণ পট করে বেরিয়ে পড়ি দুজনে মিলে। দেখতে পাচ্ছি যে সামনে কি যেন কালো পাথরের প্রকুটি, ভেঙে চুরমার করতে হবে। ভেঙে মাথায় যদি পড়ে পড়ুক, পথ কাটতে হবে পাহাড়ের বুক ফাটিয়ে দিয়ে। কি করতে এসেছি এখানে? ছি ছি, কেন আছি এখানে? কি অর্থহীন দিন, কি প্রাণহীন রাত্রি, কি ব্যর্থতার আবর্তন মুহূর্তে মুহূর্তে। সাহস আছে তোমার সুন্দরী? আছে আছে। অজানাকে ভয় করবে না? না, করবো না। পা যাবে ক্ষতবিক্ষত হয়ে, পথ ফুরোতে চাইবে না। কোন যুগে আমরা চলেছিলাম সেই দুর্গমে। রাত্রে ধরেছি মশাল তোমার সামনে, দিনে বয়েছি জয়ধ্বজা তোমার আগে আগে। আজ আরেকবার উঠে দাঁড়াও, ভাঙতে হবে এখানে এই অলসের বেড়া, এই নির্জীবের গণ্ডি। ঠেলে ফেলতে হবে এই সব নিরর্থকের আবর্জনা। ছিঁড়ে ফেলো আবরণ, টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলো। মুক্ত হও, শুদ্ধ হও, পূর্ণ হও। ও হে পঞ্জা, কি হলো বলো দেখি? ভারী লজ্জা হচ্ছে নিজের দিকে তাকিয়ে। মূঢ় মূঢ়, কি করছিলি এতদিন? এতদিন পরে কেন মনে প্রশ্ন জাগছে? এ সমস্তর অর্থ কি? ওই যে দহলা পণ্ডিত আসছেন, ওকে জিজ্ঞাসা করি। এতকাল যেসব ওঠা পড়া শোয়া বসার কোটকেনা নিয়ে দিন কাটাচ্ছিলুম, তার অর্থ কি? চুপ, করব না চুপ। ভয় নেই? নেই ভয়, বলতে হবে অর্থ কি? অর্থ নেই, নিয়ম। নিয়ম যদি নাই মানি? অধঃপাতে যাবে। যাব সেই অধঃপাতে। কি করতে? সেখানে যদি অগৌরব থাকে তার সঙ্গে লড়াই করতে। এ কেমন গোয়ারের কথা শান্তিপ্রিয় দেশে? শান্তি ভঙ্গ করব, পণ করেছি। শুনছ শ্রীমতী হরতনী, এরা শান্তি ভাঙতে চায় আমাদের এই অতল স্পর্শ প্রশান্ত মহাসাগরের ধারে। আমাদের শান্তিটা বুড়ো গাছের মতো, পোকা লেগেছে ভিতরে ভিতরে। সেটা নির্জীব, তাকে কেটে ফেলা চাই। ছি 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 ছি, এমন কথা তোমার মুখে বেরোলো? তুমি নারী, রক্ষা করবে শান্তি, আমরা পুরুষ, রক্ষা করব কৃষ্টি। অনেক দিন তোমরা আমাদের ভুলিয়েছ পণ্ডিত, আর নয়। তোমাদের শান্তি রসে হিম হয়ে জমে গেছে আমাদের রক্ত, আর ভুলিও না। সর্বনাশ, কার কাছ থেকে পেলে সব কথা?
মনে মনে তাকেই তো ডাকছি, আকাশে শুনতে পাচ্ছি তারই গান। সর্বনাশ, আকাশে গান! এবার মজল তাসের দেশ, আর এখানে নয়। সুন্দরী, তুমি আমাদের পথ দেখাও। অশান্তি মন্ত্র পেয়েছ তুমি, সেই মন্ত্র দাও আমাদের। বিধাতার ধিক্কারের মধ্যে আছি আমরা, মূঢ়তার অপমানে। চলো বেরিয়ে পড়ি। একটু নড়লেই যে ওরা দোষ ধরে, বলে অসুচি। দোষ হয় হোক, কিন্তু মরে থাকার মতো অসুচিতা নেই। ওই রে, দহলানি এসেছে, আর রক্ষে নেই। লুকোচ্ছ কোথায়? কে গো? চেনা যায় না যে, এ যে আমাদের টেক্কানি। আর উনি কে? উনি যে আমাদের ইস্কাবনি। মরে যায়! কি ছিরি করেছ? মানুষ সেজেছ বুঝি? লজ্জা নেই? সাজিনি, দৈবাত সাজ খসে পড়েছে। তাসের দেশের বন্ধন 8 বন্ধন, 1000 বছরের 1000 গিরে দেওয়া খসে পড়লো। কাণ্ডটা ঘটলো কি করে? একটা হাওয়া দিয়েছিল। ও মা, কি বলে গো? তাসের দেশের হাওয়ায় বাঁধন ছেড়ে আমাদের পবনদের নামে এত বড় বদনাম! বলি, এ কি মেলেচ্ছে দেশ পেয়েছ, যেখানে একটু হাওয়া দিলেই গাছের শুকনো পাতা খসে উড়ে যায়? স্বচক্ষে দেখো না দিদি, কি বদল ঘটিয়েছেন আমাদের পবনদেব। দেখো, ছোট মুখে বড় কথা ভালো নয়। আমাদের সনাতন পবনদেব, তবে কিনা পুঁথিতে লিখছে তার এক মহাবীর পুত্র আছেন, তিনি নাকি লম্বা লম্বা লম্ফ দিয়ে বেড়ান। হয়তো বা তিনি ভর করেছেন তোমাদের পরে। কেবল আমাদের খোঁটা দিচ্ছ কেন? এখনো চোখে বুঝি পড়েনি তিনি যে লম্ফ লাগিয়েছেন তাসের দেশময়, তাসিনীদের বুকে আগুন লাগিয়ে বেড়াচ্ছেন। সাগর পাড়ের মানুষরা বলছে তিনিই নাকি ওদের পূর্বপুরুষ। হতে পারে, ওরা লাভ মারা বংশেরই সন্তান। আচ্ছা, সত্যি কথা বলো দিদি, ভিতরে ভিতরে তোমারও মন চঞ্চল হয়েছে না? চুপ করে থাকলে চলবে না। কাউকে বলে দিবি না তো? তোমার গা ছুঁয়ে বলছি, কাউকে বলবো না। কাল ভোর রাত্রিরে ঘুমের স্বপ্ন দেখলুম হঠাৎ মানুষ হয়ে গেছি, নড়ে চড়ে বেড়াচ্ছি ঠিক ওদেরই মতো। জেগে উঠে লজ্জায় মরি আর কি। কিন্তু কিন্তু কি? সে কথা থাকবে। বুঝেছি বুঝেছি, দিনের বেলাকার বাধা পাখি খোলা পেয়েছিল স্বপ্নে। চুপ চুপ চুপ, নহলা পণ্ডিত শুনলে স্বপ্নের প্রায়শ্চিত্ত লাগিয়ে দেবে। ওটা পাপ যে, কিন্তু স্বপ্নে কি ফুর্তি! যা বলিস ভাই, তাসের দেশে সাগর পাড়ের হাওয়া দিয়েছে খুব জোরে, কিছু যেন ধরে রাখতে পারছি নে, সব দিচ্ছে উড়িয়ে। তা হোক, এখনো কিন্তু কিছু উড়ল, কিছু রইল বাকি। মাথার ঘুমটা যদি বা খসলো, পায়ের বাঁক মতো সোজা করতে পারলো না। সত্যি বলেছিস, মনটা সমুদ্রের এপারে ওপারে দোলাদুলি করছে। ওই দেখ না, চিরতনের মানুষ সবার অসহ্য শখ, পারে না তাই মানুষের মুখোশ পড়েছে। সেটা তাজমহলেরই কারখানা ঘরে তৈরি। কি অদ্ভুত দেখতে হয়েছে। আমাদের কাকে কিরকম দেখতে হয়েছে নিজেরা বুঝতেই পারিনি। গাছের আড়াল থেকে কাল শুনলাম সদাগরের পুত্র বলছিল এরা যে মানুষের সংসারছে। ও মা, কি লজ্জা! রাজপুত্র কি বললেন? তিনি রেগে উঠে বললেন, সে তো ভালোই, সাজের ভিতর দিয়ে রুচি দেখা দিল। তিনি বললেন, এ দেখে হেসো না, হাসতে চাও তো যাও তাদের কাছে, মানুষের মধ্যে যারা তাসের সংসেজে বেড়ায়। ও মা, তাও কি ঘটে নাকি? মানুষ হয়ে তাসের নকল? আচ্ছা, কি করে তারা? রাজপুত্র বলছিলেন, তারা রঙের কাঠি বুলে
ঠোঁটে, কালো বাতি দিয়ে আঁকে ভুরু, আরো কত কি। আমাদের রং করা তাসেদেরই মতো। সবচেয়ে মজার কথা, ওরা খুরওয়ালা চামড়া লাগায় পায়ের তলায়। কেন? পদোন্নতি ঘটে, মাটিতে পা পড়ে না। এ সমস্তই তাসের ঢং, এঁকে দেওয়া সাজিয়ে দেওয়া কায়দা। এ তো দেখি পবনদেবের উল্টো পাল্টা খেলা। তাসিরা হতে চায় রং খসিয়ে মানুষ, মানুষ চায় রং মেখে তাসি হতে। আমি কিন্তু ভাই ঠিক করেছি মানুষের মন্তর নেব রাজপুত্রের কাছে। আমিও। আমারও ইচ্ছে করে, কিন্তু ভয়ও করে। শুনেছি মানুষের দুঃখ ঢের, তাসে কোনো বালাই নেই। দুঃখের কথা বলছিস ভাই? দুঃখ যে এখনই শুরু করেছে তার নৃত্য বুকের মধ্যে। কিন্তু সেই দুঃখের নেশা ছাড়তে চাইনে, থেকে থেকে চোখ জলে ভেসে যায়, কেন যে ভেবেই পাইনে। কেন নয়ন আপনি ভেসে যায় জলে, নয়ন আপনি ভেসে যায়। কেন মন কেন এমন করে, কেন নয়ন আপনি ভেসে যায়। যেন সহসা কি কথা মনে পড়ে, মনে পড়ে না গো, তবু মনে পড়ে। কেন নয়ন আপনি ভেসে যায়। যেন কাহারো বচন দিয়েছে বেদন, কাহারো বচন দিয়েছে বেদন। যেন কে ফিরে গিয়েছে অনাদরে, যেন কে ফিরে গিয়েছে অনাদরে। বাজে তারি অযতন প্রাণের পরে, বাজে তারি অযতন প্রাণের পরে। যেন সহসা কি কথা মনে পড়ে, মনে পড়ে না গো, তবু মনে পড়ে। কেন নয়ন আপনি ভেসে যায় জলে, নয়ন আপনি ভেসে যায়। পালাও পালাও, সম্পাদক আসছে। কাগজে যদি রুটে যায় তাহলে মুখ দেখাতে পারবো না। ওই যে দলবল সবাই আসছে, বুড়ো নিমতলায় আজ সভা বসবে, এখানে আর নয়।
এ জায়গাটা কেমন ঠেকছে? ওটা কিসের গন্ধ? কদম্বের। কদম্ব? অদ্ভুত নাম। ওটা কি পাখি ডাকছে? শুনেছি ওকে বলে ঘুঘু। ঘুঘু? তাসের ভাষায় ওকে একটা ভদ্র নাম দাও, বলো বিন্তি। আজ তো কাজ করা দায় হয়েছে। আজ আকাশে কথা শোনা যাচ্ছে, বাতাসে সুর উঠেছে। অনেক কষ্টে মনকে শান্ত রেখেছি। রানী বিবিকে তো ঘরে রাখা শক্ত হলো, নিচে বেড়াচ্ছে ভূতে পাওয়ার মতো। সভ্যগণ, তোমাদের আর চেনা যায় না, সভার সাজ নেই, অত্যন্ত অসভ্যের মতো। দোষ নেই, ঢিলে হয়ে গেল আমাদের সাজ, আপনি পড়লো খসে, সেগুলো রাস্তায় রাস্তায় ছড়িয়ে আছে। সম্পাদক, তোমারও যেন গাম্ভীর্যহানি হয়েছে বলে বোধ হচ্ছে। সকাল থেকে আছি বনে পলাতকাদের নাম সংগ্রহ করার জন্যে। এখানকার হাওয়া লেগেছে। সম্পাদকীয় স্তম্ভ ভরাতে গিয়ে দেখি লেখনী দিয়ে ছন্দ ঝরছে। শুনেছি আধুনিক ডাক্তার এই রকম নিঃসারণকেই বলে ইনফ্লুয়েঞ্জা। কি রকম? একটা নমুনা দেখি। যে দেশে বায়ু না মানে বাধ্যতামূলক বিধি, সে দেশে দহলা তত্ত্বনিধি কেমনে করিবে রক্ষা কৃষ্টি, সে দেশে নিশ্চিত অনাথ সৃষ্টি। থাক, আর প্রয়োজন নেই। এটা চতুর্থ বর্গের পাঠ্যপুস্তকে চালিয়ে দিও। দাস বংশীয় শিশুরা কণ্ঠস্থ করুক। রাজা সাহেব, তোমার চতুর্থ বর্গের শিশু বিভাগের ছাত্র নই আমরা। আজ হঠাৎ মনে হচ্ছে আমাদের বয়স হয়েছে, ও ছন্দ মনে লাগছে না। ওগো বিদেশি, সমুদ্রের ওপারের ছন্দ আমাদের কানে দিতে পারো? পারি, তবে শোনো। গগনে গগনে ধায় হাকি, বিদ্যুৎ বাণী বজ্র বাহিনী বৈশাখী। ধায় হাকি, গগনে গগনে ধায় হাকি, বিদ্যুৎ বাণী বজ্র বাহিনী বৈশাখী। ধায় হাকি, গগনে গগনে ধায় হাকি, স্পর্ধা বেগের ছন্দ জাগায় বনস্পতির শাখাতে। ধায় হাকি, গগনে গগনে ধায় হাকি, বিদ্যুৎ বাণী বজ্র বাহিনী বৈশাখী। ধায় হাকি, গগনে গগনে ধায় হাকি। শূন্য মদের নেশায় মাতাল ধায় পাখি, ধায় পাখি। শূন্য মদের নেশায় মাতাল ধায় পাখি, ধায় পাখি। অলোক পথের ছন্দ উড়ায় মুক্ত বেগের পাখাতে। ধায় হাকি, গগনে গগনে ধায় হাকি, বিদ্যুৎ বাণী বজ্র বাহিনী বৈশাখী। ধায় হাকি, গগনে গগনে ধায় হাকি। অন্তরতল মন্থন করে ছন্দে, সাদা কালোর তন্দে। কবু ভালো কবু মন্দে, কবু সোজা কবু বাঁকাতে। অন্তরতল মন্থন করে ছন্দে, সাদা কালোর দ্বন্দ্বে। কবু ভালো কবু মন্দে, কবু সোজা কবু বাঁকাতে। ছন্দ নাচিল হোম বনহির তরঙ্গে, ছন্দ নাচিল হোম বনহির তরঙ্গে। মুক্তিরণে চৌধুরী বীরের ভ্রুভঙ্গে। ছন্দ ছুটিল, ছন্দ ছুটিল প্রলয় পথের রুদ্র রথের চাকাতে। ধায় হাকি, গগনে গগনে ধায় হাকি, বিদ্যুৎ বাণী বজ্র বাহিনী বৈশাখী। ধায় হাকি, গগনে গগনে ধায় হাকি। কিছু বুঝলে তোমরা? কিছুই না। তবে মন বেড়ে উঠল। সেটা তো ভালো নয়।
আমাদের সনাতন শাস্ত্রের ছন্দ একটা শোনো। শান্ত যেই জন যম তারে ঠেলে ঠেলে নেড়ে চেড়ে যায় ফেলে, বলে মোর নাহি প্রয়োজন। শোনো বিদেশি, আদেশ করো। তোমরা যে তাস ও দীপময় অস্থির হয়ে বেড়াচ্ছ, জলে দিচ্ছ ডুব, চড়ছ পাহাড়ের মাথায়, কুড়ুল হাতে বনে কাটছ পথ, এসব কেন? রাজা সাহেব, তোমরা যে কেবলই উঠছো, বসছো, পাশ ফিরছ, পিঠ ফেরাচ্ছ, গড়াচ্ছ মাটিতে, সেই বা কেন? সে আমাদের নিয়ম, এ আমাদের ইচ্ছে। ইচ্ছে? কি সর্বনাশ! এই তাসের দেশে ইচ্ছে! বন্ধুগণ, তোমরা সবাই কি বলো? আমরা ওর কাছে ইচ্ছে মন্ত্র নিয়েছি। কি মন্ত্র? ইচ্ছে ইচ্ছে, সেই তো ভাঙছে, সেই তো গড়ছে, সেই তো দিচ্ছে নিচ্ছে। ইচ্ছে ইচ্ছে, সেই তো আঘাত করছে তালায়, সেই তো বাঁধন ছিঁড়ে পালায়, বাঁধন পড়তে সেই তো আবার ফিরছে। ইচ্ছে ইচ্ছে, সেই তো ভাঙছে, সেই তো গড়ছে, সেই তো দিচ্ছে নিচ্ছে। ইচ্ছে ইচ্ছে। যাও যাও, এখান থেকে চলে যাও, শীঘ্র চলে যাও। হরতনি, কানে পৌঁছলো না কথাটা? চিড়ে তুমি দেখছো ওর ব্যবহারটা? হঠাৎ এমন হলো কেন? ইচ্ছে ইচ্ছে। ও কি রানী বিবি, তাড়াতাড়ি উঠে পড়লে যে? আর বসে থাকতে পারছি নে। রানী বিবি, সন্দেহ হচ্ছে তোমার মন বিচলিত হয়েছে। সন্দেহ নেই, বিচলিত হয়েছে। জানো, চাঞ্চল্য তাসের দেশে সবচেয়ে বড় অপরাধ। জানি, আর এও জানি এই অপরাধটাই সবচেয়ে বড় সম্ভোগের জিনিস। শাস্তির জিনিসকে তুমি বললে ভোগের জিনিস? তাসের দেশের ভাষাও ভুলে গেছো? আমাদের তাসের দেশের ভাষায় শিকলকে বলে অলংকার। এই ভাষা ভুলবার সময় এসেছে। হ্যাঁ বিবি রানী, এদের ভাষায় জেলখানাকে বলে শ্বশুর বাড়ি। চুপ! এরা হেয়ালিকে বলে শাস্তর। চুপ! বোবাকে বলে সাধু। চুপ! বোকাকে বলে পণ্ডিত। চুপ! এরা মরাকে বলে বাঁচা। চুপ! আর স্বর্গকে বলে অপরাধ। বলো তোমরা, জয়, ইচ্ছের জয়। জয় ইচ্ছে জয়। রানী বিবি, তোমার বনবাস। বাঁচি তাহলে। নির্বাসন। ও কি, চললে যে? কোথায় চললে? নির্বাসনে। আমাকে ফেলে রেখে যাবে? ফেলে রেখে যাব কেন? তবে সঙ্গে নিয়ে যাব তোমাকে। কোথায়? নির্বাসনে। আর এরা, আমার প্রজারা? যাও নির্বাসনে। দহলা পণ্ডিত, কি মনে করছো? নির্বাসনটা ভালোই মনে করছি। আর তোমার পুঁথিগুলো? ভাসিয়ে দেব জলে। বাধ্যতামূলক আইন? আর চলবে না, আর চলবে না। চলবে না, চলবে না। কোথায় গেল সেই মানুষরা? এই যে আছি আমরা। মানুষ হতে পারবো আমরা? পারবে, নিশ্চয়ই পারবে। ওগো বিদেশি, আমিও কি পারবো? সন্দেহ করি, কিন্তু রানী আছেন তোমার সহায়। জয় রানীর।
ভেঙে দাও